Hello guys, welcome to my new video and welcome to my channel. It's Moulin and Pritam. তো আজকে আমাদের টেট হলিডের শুরুতে আমরা বেরিয়ে পড়েছি এখানে ভিয়েতনামের একটা দ্বীপে যাওয়ার জন্য, যেটার নাম হচ্ছে কাটপাত আইল্যান্ড। তো সেটার জন্য আমরা ভোরে সবাই মিলে 4 জন মিলে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। তো যাওয়ার পথে কিছু অনেক ভালো ভালো দৃশ্য আছে যেগুলো দেখার মতো জায়গা আছে। আর এটা ছিল সবথেকে এই ভিয়েতনামের হাইফং সিটি যেখানে আমি থাকি সেখানকার সবথেকে লংগেস্ট বিচ যেটাকে বলে। আর এই বিচটা ছিল প্রায় 5 কিলোমিটার, 5 থেকে 6 কিলোমিটার বিচ। তো অনেকটাই দূর এই বিচটা। তো দেখো তোমরা রাস্তাঘাট কতটাই সুন্দর এখানে যাওয়ার পথের। আর এটা হচ্ছে জেটি একটা, যেমন আমাদের ইন্ডিয়ায় থাকে জেটি, সেরকমই এখানে পার করতে হয়। জেটিটা টপকেই আমরা যাবো সেই আইল্যান্ডে। তো তার জন্য এখানে আমরা চলে এসেছিলাম টিকিট কেটে। তো এইটা হচ্ছে জেটিটার ফ্রন্ট, যেখানে আসবে এবং গাড়ি ফাড়ি সব এখান থেকেই পারাপার হয়। তো তোমরা রোপে করেও যেতে পারো, এখানে উপরে রোপ দেখা যাচ্ছে, তোমরা তো দেখতে পাচ্ছ। রোপে করেও যাওয়া যায়, যেহেতু আমাদের কাছে গাড়ি ছিল, বাইক নিয়ে গিয়েছিলাম, তাই আমরা এই জেটি করেই গিয়েছিলাম। তো এরও জার্নিটা খুব সুন্দর লাগলো, যেতে খুব ভালো লাগছিল। তো দেখো তোমরা কেমন করে যায়, সব গাড়ি ফাড়ি কেমন করে ওঠে। তো আমরা এবার এসে গিয়েছিলাম নদী পেরিয়ে দ্বীপটাতে, যে দ্বীপটাতে অ্যাকচুয়ালি আমরা আসছিলাম। তো এবারে আমরা যাচ্ছি বাইকে করে। তো এবারেও অনেকটা রাস্তা, এখান থেকে প্রায় 20 কিলোমিটারের মতো যেতে হবে। তো যেতে যেতেই দেখো তোমরা এদিকের এবার ভিউটা, যে পাহাড় কত সুন্দর, দ্বীপ কত সুন্দর পাহাড়, সেই দ্বীপটার মধ্যে কত সুন্দর রাস্তা বানানো। তো সেটাই তোমরা এনজয় করো এবং দেখে অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগছে এই দ্বীপগুলো, তোমরাও ঘুরতে আসতে চাও কিনা। তো তোমরা যদি ঘুরতে আসতে চাও তাহলে আমি বলে দিই, এটা হচ্ছে হাইফং সিটির কাটপা আইল্যান্ড একটা। তো এখানেও দেখো তোমরা অনেক পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, খুবই সুন্দর জায়গা।
আমরা এখানে পৌঁছে গেছিলাম সেই বিচটায়, এবং এখানে আমরা খেতে এসেছিলাম কিছু ব্রেড অমলেট আর একটু জুস খাওয়ার জন্য এই দোকানটায় এসেছিলাম। তো বিচের পাশে এই দোকানটা ছিল, তোমরা দেখতে। তারপর খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এসে গেছিলাম আমাদের রুমে। তো এই ছিল আমাদের রুম, জয়েন্ট রুম একটা। তো এবার আমরা বেরিয়ে পড়েছি স্নান করতে যাওয়ার জন্য সেই বিচটায়, মানে বিচেতে। এটা হচ্ছে বিচ, আমাদের রুমের সামনের একটা রোডটা, যেটা মেন রোড। এখান থেকে আমরা বিচে যাচ্ছিলাম সামনের দিকে। তো এটা হচ্ছে বিচটা। তো এর বিচের নামার জায়গাটা ওদিকে ছিল, 2-3টে নামার জায়গা আছে, তোমরা আসলে দেখতে পাবে। যেহেতু আমরা গিয়েছিলাম একটা প্রাইভেট জায়গায়, সেখানে গিয়েছিলাম। তো এটা ছিল একটা গার্ডেন মতন, যেটা একটা হোটেলের সঙ্গে, এই হোটেলটারই গার্ডেন এটা একটা, যেখানে তোমরা পার্সোনাল তোমরা পুলও পেয়ে যাবে, বাচ্চাদের খেলার জায়গা, পার্কও আছে। তার সঙ্গে এখানে হচ্ছে বিচটা আছে, যেখানে তোমরা নামে স্নান পান করতে পারবে। তো আমরা সেই জন্যই এই দিকটা এসেছিলাম, যাতে আমরা এখানে নেমে স্নান করতে পারি। কিন্তু আমরা এখানটা নামিনি, কারণ এই জন্য এখানে নামতে মানা করছিল। তো তারপর আমরা গিয়েছিলাম এই জায়গাটাতে, যেখানে আমরা নেমেছিলাম, একটা বল নিয়েছিলাম খেলার জন্য। দেন আমরা স্নান করেছিলাম অনেক। এখানে আমাদের স্নান করা হয়ে গিয়েছিল। তো তারপরে আমরা একটু বসেছিলাম রোদেতে, যেহেতু একটু ঠান্ডা ওয়েদার ছিল, জলটাও খুব ঠান্ডা ছিল। তো এখানে তারপরে আমরা বসে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। দেন সবাই যাচ্ছিল বাড়ির দিকে, আমিও যাচ্ছিলাম বাড়ির দিকে। তারপরে এসে গিয়েছিলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য দুপুরের, ড্রেস আপ চেঞ্জ করে। এখানে ছিল আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য এসেছিলাম। সেখানে আমাদের মেনু ছিল এটা কি ভুলে গেছি, পনির অ্যাকচুয়ালি কিছু একটা হবে। তারপর একটু আমরা ককটেল খেয়েছিলাম। দেন তো এবার আমরা যাচ্ছিলাম বাড়ির পথে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সি ইউ লেটার।